ডায়েরিতে তোমাদের আবারও আমি ওয়েলকাম জানাই। আমি অনু। আজ আমি তোমাদের সাথে শেয়ার করব যে শিশুদের নাক বন্ধ হয়ে গেলে আমি একটা ড্রপ বাড়িতে ঘরোয়া পদ্ধতিতে তৈরি করেছি, সেটাই তোমরা শিশুদেরকে দেবে। যদি নাক বন্ধ হয়ে যায় তাহলে দেবে, শিশুরা কিন্তু অনেক রিলিফ পাবে। তোমরা সারাদিনে যত খুশি ততবার দিতে পারো নাক ড্রপটা, সেটাই আমি তোমাদের সাথে শেয়ার করব। দেখো, শিশুদের কিন্তু 12 মাসে কম বেশি ঠান্ডা লেগে থাকে। তাই শিশুদের যখন ঠান্ডা লাগে শিশুরা কিন্তু খুব ঘ্যান ঘ্যান করে, খেতে চায় না, ঘুমোতে পারে না ঠিক করে, হাঁ করে ঘুমায়, নিঃশ্বাস নিতে অসুবিধা হয়। তা দেখে আমাদের মায়েদের কিন্তু খুব কষ্ট হয়। বাজারে কিন্তু বিভিন্ন ধরনের নাকের ড্রপ উঠে গেছে। আমি বাজার থেকে ড্রপ কেনার থেকে আমি তোমাদের সাথে যেটা শেয়ার করব, তোমরা দেখে বুঝতে পারবে, সেটা শেয়ার করব। তোমরা অবশ্যই শিশুদেরকে সেটা যদি দাও নাকের মধ্যে, তাহলে তোমরা নিজেরাই রেজাল্টটা বুঝতে পারবে যে ভীষণ ভালো। একটু কষ্ট করতে হলেও কিন্তু খুবই ভালো। চলো তোমাদেরকে আমি দেখাবো যে কিভাবে সেটা আমি ঘরোয়া পদ্ধতিতে তৈরি করে আমি আমার বেবির নাকে সেটা দিই। সেই ড্রপটা আমি তোমাদের সাথে তৈরি করে দেখাবো। দেখো, আমি এখানে ফ্ল্যাক্সে জল গরম করে রেখেছি, কারণ এটা আমার রোজই লাগে। জল গরমটা আমি সবসময় করে রাখার চেষ্টা করি। যাদের বাড়িতে ছোট বাচ্চা আছে, আশা করি তোমরা সবাই ফ্ল্যাক্সে জল গরমটা রাখো, কারণ কখন যে প্রয়োজন পড়ে বলা যায় না। এবার আমি এর মধ্যে ফ্ল্যাক্সে এটা ফুটন্ত গরম জল রাখা আছে, এর মধ্যে আমি বড় চামচের 1 চামচ মতো জলটা ঢেলে নেব। কিন্তু ঠান্ডা করে নিতে হবে। ঠান্ডা করে মানে যতটা সহ্য করতে পারবে, তোমার মনে হয় যে তোমার বেবি এই গরমটা সহ্য করতে পারবে, যেহেতু এটা নাকের মধ্যে দেবে, সেরমভাবে কিন্তু সেটাকে ঠান্ডা করে নেবে। খুব গরম কিন্তু একদম করবে না, আমি বারবার এটা বলে দিচ্ছি। আমি তাও আঙুল ডুবিয়ে একটু দেখে নেব যে খুব গরম আছে কিনা। হ্যাঁ, অনেকটাই গরম আছে। এটা আমি একটু ঠান্ডা করে নেব। এবার আমি এর মধ্যে 1 চিমটি মানে 2 হাতের যতটা পরিমাণ নুন ধরতে পারবো, সেই 1 চিমটি নুন আমি এর মধ্যে দিয়ে ভালো করে গুলে নেব। তোমরা অবশ্যই কিন্তু এটা শিশুদের যদি ঠান্ডা লাগে, তোমরা শিশুদেরকে এই ড্রপটা করে নাকে দিয়ে দেখবে, তোমরা অবশ্যই রেজাল্ট বুঝতে পারবে। সেটা আমি আগেও বলেছি। নুনটা এর মধ্যে ভালো করে গুলে দিয়েছি। এবার ঠান্ডা হচ্ছে কিনা আমি আরেকবার দেখে নিচ্ছি। এবার আমি একটা ড্রপ মানে যে কোনো একটা ড্রপ তোমরা ড্রপের মধ্যে এটাকে ভরে নেবো। দেখো, আমি এই ছোট্ট একটা ড্রপ নিয়ে নিয়েছি, এর মধ্যে আমি ভরে নেবো। এটা করতে কিন্তু খুবই মানে কষ্টদায়ক না, কারণ এটা একটাই জিনিস যে তুমি এই ড্রপটা করলে, দেখো ড্রপটা আমি ভরে নিয়েছি, এটা আমরা একবারই শিশুর নাকে ইউজ করতে পারবো, দিয়ে ফেলে দিয়ে আবার ফ্রেশ করে করতে হবে। এটা একটু কষ্ট, আমারও মনে হয় না যে শিশুর অসুস্থতার কাছে খুব একটা কষ্টদায়ক, কারণ ফ্ল্যাক্সে যদি গরম জল করাই থাকে তাহলে খুব একটা কষ্ট বলে আমার মনে হয় না। তাই এটা কিন্তু তোমরা যখনই শিশুকে ইউজ করবে একবারই ইউজ করবে, কিন্তু সঙ্গে সঙ্গে করার সঙ্গে সঙ্গে তারপর ফেলে দিয়ে কিন্তু আবার তোমরা নতুন করে করবে। আশা করি আমার ভিডিওটি তোমাদের ভালো লাগলো। যদি ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার অবশ্যই করবে, আর চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবে।